Good morning everyone. হোটেলে উঠছি প্রায় 7টার দিকে। এতক্ষণ একটু ঘুমাই নিলাম কারণ প্রচুর ক্লান্ত ছিলাম। এখন আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নেব, and then আমরা যাব শাহজালাল অথবা শাহপরান মাজার, ওইখানে যাব। দেন ওইটা ঘোরার পর আমরা যাব জাফলং এর উদ্দেশ্যে। তো এই যে আমাদের বাইক রেডি এইখানে। আমরা এখন বেরিয়ে যাব, দেন খাওয়া দাওয়া করে জাফলং এর উদ্দেশ্যে রওনা দিব আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আসলাম হযরত শাহজালাল মাজারে। এখন এইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর খাওয়া দাওয়া করে জাফলং এর উদ্দেশ্যে রওনা হব। দেখতে দেখতে মাজারে চলে আসলাম। এই যে এখানে গজার মাছ দেখা যাইতেছে। এই যে বড় বড় গজার মাছ। এই যে সেই বড় পুকুর, আর এই যে পুরো মাজারটা। এখানে খুব অনেক। এখানে আসছিলাম আরো প্রায় 10-12 বছর আগে, ফ্যামিলির সাথে আসছিলাম, বাট তখন একরকম দেখছি আর এখন একটু চেঞ্জ হয়েছে। আর আরো 10-12 বছর আগে যখন আসছিলাম তখন প্রচুর মানুষ ছিল, মানে এত ভিড় বলে বোঝানো যায় না। আর এখন সেটা দেখাই যাইতেছে না। মানুষ যার যার মতো ফ্রি ভাবে হাঁটতেছে।
এইখানে লেখা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ব্যবহৃত কূপের পানি। তো আমরা এখন এটা দেখতে যাব, দেখে আসি। পার্কিং থেকে বাইক বের করা শেষ, এখন পানশির উদ্দেশ্যে রওনা হইতেছি। আমরা এখন যাব পানশিতে। আর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা আমরা এখন দেখলাম, আর শাহপরান এর মাজারটা মানে আমরা সন্ধ্যার দিকে দেখতে যাব বা কালকে সকালের দিকে। আসলে এখানে ঘোরার জায়গা অনেক বেশি, বাট আমাদের হাতে সময়টা অত একটা বেশি নেই। অনেক খোঁজাখুঁজির পর পানশি রেস্টুরেন্ট খুঁজে পেলাম। প্রচুর ভোগান্তি হইল। এখন আছি পানশি রেস্টুরেন্টে। এখান থেকে এখন সকালের নাস্তা করব। এখন খাওয়া দাওয়া করব, দেন আবার রাইড করার জন্য বের হয়ে যাব। সকালের নাস্তা করা শেষ, এখন যাচ্ছি বাইক পার্কিং থেকে বের করতে। তো এখন বাইকে ওঠার পর আর কোনো জায়গায় ব্রেক করব না, একবারে ডিরেক্ট জাফলং গিয়ে থামবো। সো এখন একবারে জাফলং যাব, দেন ওইখানে আমাদের প্ল্যান আছে, ওইখানে গোসল করব। দেখি কপালে যদি থাকে তাহলে করা যাবে। ফাইনালি পাহাড়ি রাস্তায় চলে আসছি। মাঝখানে একটু প্ল্যান চেঞ্জ করা হয়েছিল। এইটা দেখার পর কারো মনে আর কোনো কষ্ট থাকবে না আমার মনে হয়। মানে এত কষ্ট করে যে এই পর্যন্ত আসলাম, এইটা দেখার পর মনে হইতেছে যে কষ্টটা মানে সার্থক হয়েছে। মানে এত সুন্দর লাগতেছে। আমাদের যাওয়ার কথা ছিল ডিরেক্ট জাফলং, বাট মাঝখানে একটু প্ল্যানটা মডিফাই করা হয় যে আমরা জাফলং যাওয়ার আগে লালাখালটা একটু দেখে যাব, তাই এখানে আসলাম। আর এখন বাইক পার্কিং করব, তারপর নৌকা নিয়ে লালাখালের উপর দিয়ে আমরা ঘুরতে যাব।
বাইক পার্কিং শেষ, এখন ঘুরতে যাব নৌকায় করে। খুব ভালো লাগতেছে। আসলে এর আগে যখন আসছিলাম তখন শাহজালাল শাহপরান মাজার দেখার পর আমরা চলে যাই, কিন্তু জাফলং বা লালাখাল এইগুলাতে আসা হয়নি। বাট এইবার যেহেতু বাইক নিয়ে আসছি, তাই পুরো জায়গাটাই একবার ঘুরে দেখতে চাই। এই জায়গাটা এত সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না। এইদিকে হচ্ছে এমনি নর্মাল পানির মতো দেখতে, বাট ওই দিকটা ভিডিওতেও দেখা যাইতেছে, ওই দিকটা সম্পূর্ণ আলাদা। আর এই দিক ওদিক সম্পূর্ণ পাহাড়, এইদিকে ওইদিকে দূরে পাহাড় কুয়াশার মতো দেখা যাইতেছে। আবার এইদিকে পাহাড়, এইদিকে পাহাড়, এই জায়গাটা এত সুন্দর। এই জায়গায় যদি না আসেন তাহলে এটা বুঝতে পারবেন না, এতটা সৌন্দর্য এখানে আছে। তো এখন আমরা এখানে গোসল টোসল করবো এখন, তারপরে আবার বাইকের ওইখানে যাব, ব্যাক করবো এখানে। পার্কিং থেকে বাইক বের করলাম এখন। লালাখালে খুব হইল, ওইখানে গোসল করলাম। পানি এত ঠান্ডা, আর এইখানটা খুবই সুন্দর, পানিটা। আমরা আসলে এখানে গোসল করার উদ্দেশ্যেই আসছিলাম। আমরা ব্যাগে করে টি শার্ট, তারপরে 3/4 প্যান্ট,
তারপরে টাওয়েল এগুলো সব নিয়ে এসেছি গোসল করার জন্য। তো গোসল করলাম, এখন পুরো ফ্রেশ, পুরো ঠান্ডা লাগতেছে। ঝর্ণা এসে পড়লেই হয়। এখন জাফলং যাব আবার, তারপরে হোটেলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার টাবার খেয়ে লম্বা একটা ঘুম দিতে হবে, কারণ কালকে থেকে ভালো করে হচ্ছে না। গাইস, আমরা এখন আছি ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেটে, তার মানে বর্ডারের ওইখানে আমরা এখন আছি। আসলে এই সিলেটের এইখানটা ঘোরার অনেক জায়গা, মানে যারা এই জায়গায় পর্যটন করতে আসবেন যদি একটু সময় নিয়ে আসতে পারেন, মানে এই জায়গায় সবগুলো স্পট যদি ঘুরে দেখতে পারেন খুব ভালো লাগবে আপনাদের। আর চারপাশে শুধু পাহাড় পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড়। জাফলং এখান থেকে 4 কিলোমিটার, তো আমরা এখন জাফলং যাব। তো দেখি জাফলং যাই। Jaflong চা বাগান, a sister concern of iron group। এখন জাফলং 0 পয়েন্টে যাইতেছি। এই যে এইদিকে এই জায়গার ভিউটা জোস। এই যে ওই দেখা যাইতেছে ইন্ডিয়া। আর ওই যে ওইখানে সাদা পাথর। এখন আছি জাফলং এর প্রায় শেষ দিকে, একবারে শেষ দিকে। এইটা একটা নদী, কিন্তু এখানে এখন পানি নাই, পানি শুকাই গেছে। এই যে আমরা 0 পয়েন্টের প্রায় কাছাকাছি চলে আসছি। সূর্য আর বেশিক্ষণ থাকবে না। ওই যে ওইদিকে দেখা যাইতেছে, ওই প্রাইভেট কারগুলো পাহাড়ি রাস্তাতে উঠতেছে নামতেছে। আর একটু সামনে গেলেই সাদা পাথর। আর এই যে এইদিকে তো বাড়ি বাড়ি ঘর। ফাইনালি এখন মেন পয়েন্টে আছি। এই যে খুবই সুন্দর একটা জায়গা। ওই জায়গাটা সুন্দর, ব্রিজের অনেকটাই ঝুলন্ত ব্রিজের মতো লাগতেছে। প্রচুর পাথর এখানে।
আজকের ব্লগটা মনে হয় একটু বড় হবে, কারণ 2-3টা স্পট ঘোরা হয়ে গেছে, তো তো একটু বড় হবে। তো ব্লগটা এখানে শেষ করে দিতে যাচ্ছি। আর সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিও, আর কমেন্ট করবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, বাই বাই।